Hey everybody, this is Fia Ahmed. আজকে কথা বলবো ইপো মেকারের একটি লো প্রোফাইল কিবোর্ড নিয়ে, যেটির মডেল হচ্ছে লুমা 84। এই কিবোর্ডটির বর্তমান বাজার মূল্য হচ্ছে $109.99 কিবোর্ডটি পাঠানো হয়েছে ইপো মেকার থেকে। আপনারা চাইলে ওনাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিবোর্ডটি পারচেজ করতে পারেন, ওনাদের ডিটেলস ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আজকে প্রথমবারের মতো লো প্রোফাইল মেকানিক্যাল কিবোর্ড নিয়ে কথা বলবো। আমাদের সচরাচর ব্যবহার করা মেকানিক্যাল কিবোর্ডগুলোর থেকে হাইটেক কম বা পাতলা কিবোর্ডগুলো হচ্ছে লো প্রোফাইল কিবোর্ড। কিবোর্ডকে লো প্রোফাইল করার প্রধান দুটি কারণ হচ্ছে এরগোনমিক অ্যান্ড স্লিক ডিজাইন করার জন্য। হাই প্রোফাইল কিবোর্ড ইউজে পাম রেস্ট ছাড়া ইউজ করায় অনেকেরই হাতে পেইন হয়, আর লো প্রোফাইল যেহেতু নিচু বা পাতলা এর কারণে পাম রেস্টের প্রয়োজন হয় না। লুমা 84 কিবোর্ডের বক্সটি অন্য 10টি কিবোর্ডের মতোই সিম্পল, প্রিমিয়াম কোনো ফিল পাওয়া যায় না। কিবোর্ডের বক্সের মধ্যে থাকছে একটি ইউজার ম্যানুয়াল, একটি USB A to Type C কেবল যা ব্রেডেড, থাকছে কিক্যাপ অ্যান্ড সুইচ পুলার কম্বো যার মধ্যে ইপো মেকারের ব্র্যান্ডিং করা রয়েছে, আরও থাকছে 2.4 GHz এর ডাঙ্গল, থাকছে দুটি এক্সট্রা সুইচ, দুটি কিক্যাপস অ্যান্ড কিবোর্ড। বাই দ্য ওয়ে, কিবোর্ডের সাথে ডাস্ট কভার থাকছে না। কিবোর্ডটি 75% লেআউটের, যা লো প্রোফাইলের অ্যান্ড ফুললি অ্যালুমিনিয়াম বিল্ড, সো ফ্লেক্স হওয়ার কোশ্চেনই আসে না। কিবোর্ডটি অ্যালুমিনিয়াম বিল্ড হওয়াতে ভয়ঙ্কর লেভেলের ডিউরেবল তা নিয়ে কোনো সন্দেহ নেই। কিবোর্ডটির ওয়েট 616 গ্রাম, সো লাইট ওয়েটের মধ্যেই পড়ে, যে কারণে ট্রাভেল করতে সুবিধা হবে। তবে কিবোর্ডের মধ্যে ডঙ্গল স্টোর করার জন্য কোনো জায়গা দেওয়া হয়নি। তবে কিবোর্ডটি ট্রাইমোড হওয়াতে ডঙ্গল ক্যারি করার প্রয়োজন পড়বে বলে আমার মনে হয় না, বিকজ আমি নিজেও পার্সোনালি মোস্ট অফ দ্য টাইম কিবোর্ড ব্লুটুথ মোডেই ব্যবহার করে থাকি। কিবোর্ডটির দুইটি কালার ভ্যারিয়েন্ট রয়েছে, ব্ল্যাক ব্লু অ্যান্ড আমার কাছে থাকা হোয়াইট পার্পল, যা অ্যানোডাইজ অ্যালুমিনিয়াম, সো কিবোর্ডের মধ্যে সহজে স্ক্র্যাচ পড়বে না অ্যান্ড কালার উঠে যাওয়ার সম্ভাবনা নেই। কিবোর্ডটি খুবই ক্লিন অ্যান্ড স্লিক ডিজাইনের, অনেকটা কিছু নন ব্র্যান্ডের কিবোর্ডের মতো। কিবোর্ডের ওপরে একটি LED বার দেওয়া হয়েছে, যা শুধুমাত্র ডিজাইনের জন্য দেওয়া হয়েছে। আমার মতে ব্যাটারি লেভেল শো করলে বেটার হতো। কিবোর্ডটি যেহেতু লো প্রোফাইলের, সো কিবোর্ডটি খুবই পাতলা, যার জন্য কিবোর্ডটির হাইট 25 মিলিমিটার, লেন্থ 114 মিলিমিটার, উইথ 120.5 মিলিমিটার, অ্যান্ড স্পেস বার থেকে কিবোর্ডের এসকেপ বারের মধ্যে হাইট ডিফারেন্স হচ্ছে 16.5 মিলিমিটার, মানে খুবই সামান্য পরিমাণ টিল্টেড, তবে খুব একটা নোটিসেবল নয়। কিবোর্ডের উপরে কোনো ধরনের কোনো ব্র্যান্ডিং করা হয়নি, যার জন্য কিবোর্ডটিকে খুবই ক্লিন দেখায়। তবে নিচের দিকে কিছু হাবিজাবি অ্যান্ড ইপো মেকারের ব্র্যান্ডিং করা রয়েছে, আর কিবোর্ডে স্ট্যারি রাখার জন্য 4টি রাবার প্যাডও দেওয়া হয়েছে। কিবোর্ডের ওভারঅল লুক ভেরি প্রিমিয়াম, যা প্রথম দেখাতেই যে কারো চোখের নজর কাড়ার মতো। ইভেন এই কিবোর্ডের প্রাইসের তুলনায় এই কিবোর্ডটিকে অনেক বেশি প্রিমিয়াম দেখায়। কিবোর্ডটিতে 5 লেয়ারের সাউন্ড ড্যাম্পনার দেওয়া হয়েছে, স্যান্ডউইচ ফোম, সুইচ প্যাড, স্যান্ড ইনহ্যান্সমেন্ট প্যাড, সুইচ শক ফোম, বটম সাউন্ড অ্যাবজর্বিং ফোম, কিবোর্ডের প্লেট ম্যাটেরিয়াল পিসি, অ্যান্ড এই কিবোর্ডটির PCB নন ফ্লেক্স কার্ড। কিবোর্ডটি যেহেতু গ্যাসকেট মাউন্টেড, সো কিছুটা বাউন্সের প্রেজেন্স রয়েছে, তবে তা খুবই সামান্য পরিমাণের, যা লো প্রোফাইলের কিবোর্ড থেকে এক্সপেক্টেড। কিবোর্ডটি ডিসঅ্যাসেম্বল করার জন্য প্রপার টুল না থাকায় কিবোর্ডের টিয়ার ডাউন পসিবল হয়নি, যার জন্য আন্তরিকভাবে দুঃখিত। কিবোর্ডটিতে ট্রাইমোড কানেক্টিভিটি দেওয়া হয়েছে, ব্লুটুথ 5.0 কানেক্টিভিটি, 2.4 GHz কানেক্টিভিটি অ্যান্ড USB কানেক্টিভিটি। USB কানেকশনের জন্য টাইপ C পোর্টটি দেওয়া হয়েছে কিবোর্ডের লেফট কর্নারে। তার পাশেই রয়েছে কিবোর্ডের পাওয়ার অফ অন সুইচ। কিবোর্ডের মধ্যে মোড সুইচ অ্যান্ড উইন্ডোজ টু ম্যাকে সুইচ করার জন্য ডেডিকেটেড কোনো সুইচ দেওয়া হয়নি, যা কিবোর্ড থাকা কি কম্বিনেশন ব্যবহার করে সুইচ করা যায়। কিবোর্ডটির পোলিং রেট 1000 Hz, যা এখন কিবোর্ডের মধ্যে গণহারে দেখা যায়। তাছাড়া কিবোর্ডের মধ্যে N কি রোলওভারের অপশনও রয়েছে। কিবোর্ডের মধ্যে 3000 mAh এর ব্যাটারি দেওয়া হয়েছে, যা কিবোর্ডের মধ্যে থাকা 8GB ফুল টাইম অ্যাক্টিভ রেখে ব্যবহার করলে ব্যাকআপ পাওয়া যাবে 11 থেকে 12 ঘন্টার মতো, আর 8GB অফ করে ব্যবহার করলে ব্যাকআপ পাওয়া যাবে 300 আওয়ার্সের মতো। সো ওয়্যারলেস ইউজে মাথা ব্যথা নেওয়ার কিছু নেই। অ্যান্ড এই কিবোর্ডের FN অ্যান্ড স্পেস বার প্রেস করে ইজিলি কিবোর্ডের ব্যাটারির পার্সেন্টেজ চেক করা যায়। কিবোর্ডটিতে ডবল শট PVD কিক্যাপস দেওয়া হয়েছে, যা নন শাইন থ্রু। কিক্যাপসগুলো 2x এন্ডের, চাইলে সাথে থাকা হোয়াইট কিক্যাপস ইউজ করে ফুললি হোয়াইট কালার করে রাখা যাবে। অ্যান্ড এই কিক্যাপসগুলো DSA লো প্রোফাইলের। কিবোর্ডটিতে 2টি সুইচের অপশন রয়েছে, তবে আমার কাছে এখন গেটরন লো প্রোফাইল ব্রাউন সুইচটি রয়েছে, যা ট্যাকটাইল, টোটাল ট্রাভেল 3 মিলিমিটার, প্রি ট্রাভেল 1.7 মিলিমিটার, অপারেশন ফোর্স 55 গ্রাম, স্প্রিং লেন্থ 13.5 মিলিমিটার। সুইচগুলো লাইফ স্প্যান 60 মিলিয়ন ক্লিকস। সুইচগুলো 3 পিনের অ্যান্ড PCBও 3 পিন হট সোয়াপেবল, সো 5 পিনের অপশন থাকছে না। সুইচগুলোর পিনের ওরিয়েন্টেশন কিছুটা আলাদা, সো আমাদের টিপিক্যাল সুইচগুলো এই কিবোর্ডে ব্যবহার করা যাবে না। সুইচগুলো বোর্ড থেকে খোলার জন্য উপরে নিচে হুক না করে ডানে বামে হুক করে খুলতে হয়। সুইচগুলো প্রিলুপ, তেমন নোটিসেবল স্ক্র্যাচি সাউন্ড নোটিস করিনি, তবে কিক্যাপসের সাথে কিছুটা স্ক্র্যাচি সাউন্ড করে। কিবোর্ডের স্ট্যাপগুলো অলসো প্রিলুপ অ্যান্ড হট সোয়াপেবল।
তবে কিবোর্ড ডিসঅ্যাসেম্বল না করে কিবোর্ডের স্পেস বারটি হট সোয়াপ করা যাবে না। কিবোর্ড থাকে ফোম প্যাড এটার জন্য সম্পূর্ণ দায়ী, তবে এছাড়া অন্য স্টেপগুলো হট সোয়াপ করা যায়। স্টেপগুলোর মধ্যে সামান্য পরিমাণ র্যাটলিং সাউন্ডের প্রেজেন্স রয়েছে, যা লুপ ইনজেক্ট করে ফিক্স করা পসিবল। কিবোর্ডের স্পেস বারের সুইচের পাশে ছোট্ট একটি মিনি বাটন দেওয়া হয়েছে, যা কি কাজের তা খুঁজে পেনি। কিবোর্ডের এলইডিগুলো সাউথ ফেসিং এর ব্রাইট অ্যান্ড স্যাচুরেটেড। ইভেন কিবোর্ডে একটি লাইট বার দেওয়া হয়েছে, যা দেখতে গুড লুকিং তবে কোনো কাজের নয়, জাস্ট শো অফ করার জন্যই। কিবোর্ডের এলইডি লাইট বার অ্যান্ড ফাংশনগুলো অনবোর্ড কন্ট্রোল করা যায়, আর কিভাবে কন্ট্রোল করা লাগবে তাই স্ক্রিনে দেওয়া থাকবে। কিবোর্ডটিতে ভায়া সফটওয়্যার সাপোর্ট দেওয়া হয়েছে, যার ইউআই টিপিক্যাল সফটওয়্যার থেকে বেটার অ্যান্ড ফাংশনাল। অ্যান্ড এই ভায়া সফটওয়্যার দ্বারা অন্য সব সফটওয়্যারের টিপিক্যাল কাজগুলো করা যায়, লাইক লাইটিং প্রিসেট পরিবর্তন, কিরি ম্যাপিং, ম্যাক্রো। আরও কিছু হাবিজাবি ফাংশন রয়েছে যা আপনারা চাইলে ডেডিকেটেড একটি ভিডিও নিয়ে আসবো। কিবোর্ডের সাউন্ড অ্যান্ড ফিল আমার কাছে 3 থেকে 4,000 টাকার কিবোর্ডের সাথে কম্পারেবল বলে মনে হয়েছে, যদিও এই কিবোর্ডটি সাউন্ড অ্যান্ড ফিলের জন্য তৈরি করা হয়নি। এই কিবোর্ডটি তৈরি করা হয়েছে প্রিমিয়ামনেস অ্যান্ড অ্যাস্থেটিকের জন্য, অ্যান্ড দিস কিবোর্ড প্রপারলি নেইলড ইট। এই কিবোর্ডটির লুক সেই লেভেলের পর্শ যা শোকেস করার মতো, অ্যান্ড আমার মতে এই কিবোর্ডটি টোটালি ওর্থ ইট অ্যাট দিস প্রাইস পয়েন্ট। সো ইন্ডিয়ান বলা যায়, বাজেট যদি হয়ে থাকে $110 আশেপাশে, আর চাচ্ছেন একটি গুড লুকিং স্লিক ডিজাইন মিনিমাল ভাইবের কিবোর্ড যা দিয়ে শো অফ করে ফাটাই ফেলতে পারবেন, তাহলে এই কিবোর্ডটি নিয়ে নিতে পারেন উইদাউট এনি ডাউট, হাইলি রেকমেন্ডেড। অ্যান্ড এনজয় করুন কিবোর্ডটির সাউন্ড টেস্ট। আর আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত বিদায়, আল্লাহ হাফেজ।